फ्रेंड्स गुड मॉर्निंग एंड वेलकम आवर चैनल द लव गॉड। तो फ्रेंड्स आगे हम लोग काकीबाड़ी मतलब सुबह आंगन के उधर आ गया है, तो चलिए जाते हैं उनके उनसे मिलते हैं और उनका जो भी अभी बाढ़ से थोड़ा बहुत वो भी देखेंगे और उनसे बात करेंगे। एक्चुअली बाढ़ देखने के लिए नहीं आए हमें, उनके एवरेज देखेंगे, उनका जो सेटअप था पहले वो देखेंगे। फ्रेंड्स अभी तो काफ़ी कुछ मतलब कुछ ही बाढ़ है तो वो सब देखेंगे, लेकिन मेन उनसे बात करेंगे, उनका जितना भी एक्सपीरियंस है नॉलेज है बाढ़ के ऊपर हम लोग वो आज शेयर करेंगे। और अंकल के लिए मतलब थोड़ा मिठाई ले लिया है फ्रेंड्स, तो हम सब मिल के उनको देंगे। वो तो एक्सेप्ट नहीं कर मतलब करेंगे नहीं क्या पता नहीं, क्योंकि वो एक्सेप्ट नहीं करते ऐसा क्या, वो अपना पाव भी छूने नहीं देते, ठीक है। लेकिन ब्लेस तो सबको करते हैं, बस सबको लिए उनका ब्लेस तो है, लेकिन थोड़ा बहुत ले लिया मिठाई, तो देखते अंकल का लेंगे तो खूब अच्छा, नहीं तो हम सब मिलकर रिक्वेस्ट करेंगे उनको देंगे। चलिए तो फ्रेंड्स स्टार्ट हो गया एवरी, जहाँ पे एक बार मतलब एक टाइम पे मैकाओ काकातुआ अमेजन ऐसा कोई बाढ़ नहीं था, जो नहीं था पूरा एकदम लंबा केस था जहाँ पे सारा बाढ़ से रहते था एक टाइम पे। पॉज कर फिर गैस सल्फर काकातुआ ये सबको देख के सब समझ में आ रहा है, ये सब 50-60 ईयर्स पुराना है अंकल के पास, मतलब जो भी बाज आपको दिखाई देगा सभी 40-50-60 ऐसा करके सब उनका एज हो गया है। नंदे पुनु फ्रेंड्स येलो रिंग नेक काइक फ्रेंड्स, व्हाइट रिंग नेक, मतलब ऐसा कुछ ही वर्ड्स उनका एवरी में है। अरे फ्रेंड्स पूरा एकदम सेटअप था जितना भी आप देख रहे हैं ग्राउंड पे, अब जो कुछ केच मतलब टूट मतलब तोड़ दिया है अंकल ने, ये सब केच अभी दूसरा फार्म पे चला गया है, उनका रिस्पेक्ट में एक एवरी बन रहा है जहाँ पे ये सब केच यूज़ किया जाएगा। और पूरा देखिए अराउंड में पूरा केच था, और ऊपर देखिए ऊपर भी कुछ बाढ़ से आपको थोड़ा जूम करके दिखाओ, ऊपर देखिए काकातुआ दिखाई देगा आपको, ऊपर भी अंकल का कुछ बाढ़ से ना। और फ्रेंड्स ये देखिए ये जो मैंगो देख रहे हैं आप, मतलब ये जो पेड़ दिख रहा है जितना भी पेड़ है फ्रूट का गाछ है, तो ये अंकल जी मतलब ये जितना भी फ्रूट गाछ है जितना भी फल मतलब है उनका उधर, वो कोई भी फल आज तक अपने लिए नहीं पा रहे या अपना फैमिली को भी खाने नहीं दिया, जितना भी फ्रूट होता है सब मतलब पंछी के लिए बार्ड्स के लिए रख देते, वो बार्ड्स आके खाते हैं, और जो गिर जाते हैं ऐसा वो अपना कैप्टिविटी में जो बाढ़ से अभी भी उनको देते हैं, मतलब ये सब कहानी मैंने काफ़ी सारा सुना है उनके बारे में दूसरे के मुंह से, तो आज तक कभी भी अपना पेड़ का कोई भी फल अपने लिए मतलब खाए भी नहीं या किसी को खाने भी नहीं दिए, सब बाढ़ से लिए रख के। और सिर्फ ये नहीं, वो अपना हर एक पेड़ पे मतलब एक नेक्स बॉक्स मतलब जो जाला होता है ना कलसी वो लगा के रखते हैं, जैसे मतलब वाल में जो सब बाढ़ से उनका आशियाना या नेस्टिंग करने के लिए मतलब कोई मुश्किल ना हो, और हर दिन अपना खाने से कुछ राइस या बार्स जो खाते हैं वो सब कुछ देते हैं वाइल्ड बार्स के लिए, मतलब आप बोल सकते हैं रियल वाइल्ड लवर जो बोलते हैं उनको आप बोल सकते हैं, मतलब बार्स से कभी कुछ मांगा नहीं, कभी कुछ लिया नहीं, बाकी कोई इकोनॉमिकल पार्ट फिनेंशियल पार्ट ये सब के लिए कभी भी उन्हें अपना मतलब बार्स का शौक नहीं किया है, बार्स का रियल मतलब लवर है वो, ठीक है। इसलिए बार्स को इतने साल से इतने दिन से वो अपना पास रख के, और अभी उतना एजेड हो गया है इतना उम्र हो गया उनका, फिर भी वो बार्स के साथ ही है। तो ठीक है अंकल जी आ रहे हैं तो आने से बात करेंगे, अभी आपको एक तरह का नेस्टिंग दिखाते हैं, मतलब हम लोग तो बॉक्स देखे व बॉक्स में हम लोग बीट करते, लेकिन अंकल किस में बीट करते थे आपको अब दिखाते, चलिए।
मटकी जो हम लोग बोलते हैं, मतलब कलसी हमारा इंग्लिश में बोलते हैं, ये कलसी में अंकल जी ब्रीडिंग कराते थे व अभी भी कराते हैं। और इसमें उन्होंने लाल झुर्ती जो काकातुआ है उनका भी प्रोग्रेस किया था आज से 40 साल पहले, मतलब जिसको हम लोग मोलाकन काकातुआ बोलते हैं, उनका ब्रीडिंग इस जाले पे किया थे अंकल ने। पहले तो इतना सारा फैसिलिटीज़ नहीं था और इतना सारा इक्विपमेंट बा एक्सरसाइज का हम लोग को बारे में मतलब उनको पता नहीं था, जो अभी काफ़ी मॉडिफिकेशन होके हम लोग को मिलता है और हम लोग इजीली बर्ड्स को ब्रीड कराते हैं। लेकिन पहले इतना इजी नहीं था बर्ड्स को ब्रीड करना बा पैरट को बा टाइप का बर्ड को ब्रीड करना फ्रेंड्स। तो काफ़ी मतलब अंकल का टाइम में अंकल जो भी प्रोग्रेस करते थे बा जो भी ब्रीडिंग करते थे वो एक अचीवमेंट होता था, एक मतलब क्या बोलते हैं आपको, काफ़ी रिसर्च के पास काफ़ी एक्सपेरिमेंट के बाद रिजल्ट मिलता था और वो तब एक अचीवमेंट हो जाता था। और अंकल जी के पास काफ़ी से मतलब ऐसा कोई न्यूज़ ऐसा कोई चैनल नहीं है जो काकू का इंटरव्यू नहीं लिया है फ्रेंड्स। हमारा कोलकाता लाभपाट ही सबसे छोटा चैनल है जो पहली बार काकू का इंटरव्यू लिया, मतलब इलेक्ट्रॉनिक्स मीडिया बोलिए आप, प्रिंट मीडिया बोलिए, कोई भी, टाइम्स ऑफ इंडिया, आनंद बाजार, सनमार्क, स्टेटमेंट, काफ़ी सारा न्यूज़ चैनल जो नेशनल इंटरनेशनल में न्यूज़ देते हैं वो सभी काकू का इधर आ चुके हैं और काकू का इंटरव्यू ले चुके हैं। तो काफ़ी सारा मेमोरेबल चीज़ है उनका घर में, हम लोग जाएंगे सभी कवर करेंगे फ्रेंड्स, ठीक है। आप लोग बने रहे वीडियो के साथ, तो काफ़ी सारा नॉलेज एक्सपीरियंस काफ़ी सारा चीज़ आपको जानने को मिलेगा फ्रेंड्स। तो फ्रेंड्स द लेजेंड ऑफ द बर्ड लवर सुबोध चक्रवर्ती सर खड़े हैं हम लोग को वेलकम करने के लिए, चलिए उनसे मिलते हैं। কাকু প্রথমে একটু মিষ্টি মানে আমার তরফ থেকে না, আমার সমস্ত ফ্রেন্ডস যে ভিউয়ার আছে তারা বাড়ি, আমি জানি আপনি কিছু অ্যাকসেপ্ট করেন না, আপনি পাওয়ার শুধু জানেন আমি সবই জানি, কিন্তু এইবার এটা আমার তরফ থেকে না, এটা আমার সমস্ত যে কলকাতা লাভবারে যে সমস্ত ভিউয়ার আছে সাবস্ক্রাইবার আছে এ ওরা আপনার জন্য পাঠিয়েছে কাকু, এটা না নিলে আমি এবং ওরা খুব দুঃখ পাবো কাকু, এটা প্লিজ, এটা আমাদের সবার তরফ থেকে আপনার জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি। না না কাকু সুগার ফ্রি আছে আমি একটু আচ্ছা আচ্ছা এটা একটু নিন কাকু, কারণ আমাদের সবার তরফ থেকে এটা আমি যে কিচ্ছু আনি নি মানে কাকু কাউতে কিচ্ছু নেন না বা কিছু ইয়ে করেন না, কিন্তু আমার বিশ্বাস ছিল যে আমাদের মিষ্টি বা আমাদের যেটুকুনি কাকুর জন্য নিয়ে এসেছি কাকু নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবে, কাকু অ্যাকসেপ্ট করেছেন এটার জন্য কাউকে থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা तो देख फ्रेंड्स अंकल तो ऊपर गया थोड़ा मीठा रखने के लिए, तो उस टाइम पे आपको दिखा देते हैं कितना सारा का मतलब कॉक बा हेन होता है और सबका, देखिए इधर आपको पिक्चर देखने को मिलेगा, मतलब ऐसा स्टडी होता है और काकू पढ़ाता है ये सब, इनके ऊपर जानकारी देते हैं काफ़ी सारे स्टूडेंट को। तो कुछ चीज़ आपको दिखा दे मतलब दिखा देते हैं फ्रेंड्स, अभी टाइम है थोड़ा तो थोड़ा दिखा देते हैं। जितने भी तरह का डॉग्स है सब डॉग्स का है, उन डॉग्स का नाम भी देखिए सब लिखा हुआ है, कौन डॉग का क्या नाम है, तो सारे डॉग का पिक्चर देखे सब रखे हैं। काफ़ी सारे स्टूडेंट को अंकल अभी पढ़ाते हैं, अभी उनको नॉलेज देते हैं इन सारे बारे में, ताकि वो सारा मतलब सारा स्टूडेंट आगे जाके बर्ड लवर पेट लवर बन सके उनके बारे में जान सके, इसलिए अंकल अभी वही करते हैं। एदिके फ्रेंड्स एक अंकल का एक अचीवमेंट था ये सब बार्स अंकल के पास था जो न्यूज़पेपर तब कवर किए थे, देखिए हेडिंग देखिए, शायद नॉन बेंगली जिसको बेंगली समझ में नहीं आता है उसको थोड़ा प्रॉब्लम होगा, पक्षी जीवन विस्मय अंतराल इधर ये फ्रेंड्स सुबोध अंकल जब वो यंगर थे, ये चीक्स जो दिख रहे हैं आपका हाथ में और उनका प्रोग्रेस और उनका अचीवमेंट था जो तब के टाइम में न्यूज़पेपर ने कवर किया था न्यूज़ चैनल ने। अब इधर आइए फ्रेंड्स द स्टेटमेंट ने कवर किया था फ्रेंड्स, अब इधर आइए। हाँ क्यों जल खर्चे ये प्रिंट मीडिया जो कवर किए थे, ये जितना भी बास देख रहे हैं आप एक टाइम पे काकू का एवरी में था,
सिर्फ बार्स नहीं, काफ़ी सारा एनिमल भी व काफ़ी सारा पेट अंकल के एवरेज में था। आजकल जो मीडिया है वो कवर किए थे, ये देखिए अंकल जी मतलब जो पीकॉक है, तब उनके पास पीकॉक भी था, उनको खाने दे रहे हैं। ये सब काफ़ी अचीवमेंट अंकल के जी मतलब लाइफ में है फ्रेंड्स। अभी सब कुछ दिखाना जाएंगे तो काफ़ी टाइम लग जाएगा, तो थोड़ा बहुत जो नीचे है वो आपको दिखा दिया। तो चलिए अभी अंकल से मिलते हैं, उनसे बात करते हैं। तो फ्रेंड्स फाइनली बैठ गए हैं काबू के सामने, ठीक है। तो एक्चुअली काफ़ी गर्मी है और पंखा चलाने से क्या हो रहा है, वो आवाज़ वॉइस जो है वो आ नहीं रहा है, और हमारे पास तो माइक्रोफोन नहीं है, आपको पता है, तो काफ़ी प्रॉब्लम हो रहा था। तो पंखा काकू ने बोला पंखा बंद कर दो, कोई प्रॉब्लम नहीं है। मैं बोला नहीं काकू, ऐसे गर्मी में आप कैसे आपसे बात करेंगे। बोले कोई प्रॉब्लम नहीं है, हमारा बार्स ठीक रहेगा तो हम सब ठीक है, हम लोग का कोई प्रॉब्लम नहीं है। मतलब काकू से हम क्या बोले अभी, तो पंखा बंद है, ठीक है। काकू अभी काकू से बातचीत शुरू होने वाला है फ्रेंड्स। तो काफ़ी गर्मी में कर रहे हैं, काकू को बहुत कष्ट दे रहे हैं हम लोग, इसके लिए हम काकू से माफ़ी चाह रहे हैं, क्योंकि अभी बाहर भी धूप है, वो बाहर भी अगर बैठ के बात करेंगे तो वो भी प्रॉब्लम है। तो थोड़ा इसमें काकू को कष्ट देके थोड़ा काकू से बातचीत करेंगे। एक बात हम करें, हाँ शैल आई स्पीक इन हिंदी? अच्छा फ्रेंड्स एक काम करते हैं फ्रेंड्स, हाँ तो इस वीडियो को बंगाली में करते हैं, तो काफ़ी सारा व्यूअर है जो बंगाली समझ नहीं आता, उनको प्रॉब्लम होगा, तो उनके लिए मैं माफ़ी चाहता हूँ। लेकिन आज का जो वीडियो है वो बंगाली में, हमारा का जो मदर टंग है उसमें करेंगे काकू के साथ। देखिए हिंदी या इंग्लिश में या कोई भी लैंग्वेज में काकू को तो बात करने का कोई प्रॉब्लम नहीं है, क्योंकि आपको बोला है काकू क्या थे वहाँ, काकू किस में सर्विस करते थे। लेकिन मेरा से बात करने के लिए या अगर काकू को हम बोलेंगे तो थोड़ा प्रॉब्लम होता है, तो काकू से खुल के बात करेंगे, इसलिए हम लोग ये वीडियो आज बंगाली में ही करेंगे काकू से, ठीक है फ्रेंड्स। तो काकू बांगला ही बोली हमारा, ठीक है। तो प्रथम बोली आपकी कैमन आ খুব ভালো আছি, কারণ আমার পাখিটা খুব ভালো আছে। আচ্ছা আচ্ছা, পাখিদের সঙ্গে আমি ভালো থাকি। আচ্ছা, পাখি ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারি না, আমি সারা জীবনে কোনোদিন পাখির বাইরে কোনো কিছু ভাবি না। আচ্ছা আচ্ছা, সম্ভবত গায়ে কাটলে পরে পাখি রক্তই বেরোবে, মানুষের রক্ত আর নেই আমার মধ্যে। আচ্ছা আচ্ছা, তো একটা কথা বলে রাখি, হ্যাঁ এই আমরা এই ঠান্ডা গরম যেটা বলি, আমাকে অনেকে প্রশ্ন করে এত গরমের মধ্যে পাখিরা থাকবে কি করে। পৃথিবীতে যদি খোঁজ করে দেখো তোমরা, যেসব পাখি নিয়ে আমরা অ্যাগ্রিকালচার করি, সেই অ্যাগ্রিকালচারের পাখিগুলো কিন্তু সমস্ত গরম দেশের পাখি। আচ্ছা আচ্ছা, ঠান্ডার দেশের কোনো পাখি নিয়ে আমরা অ্যাগ্রিকালচার করি না, রাজা ঠান্ডা দেশে কোনো পাখি হয় না। আমাদের ধারণা ঠান্ডা সময় পাখি খুব ভালো বাচ্চা করে, বা ঠান্ডা থাকলে পাখিরা ভালো থাকে, এই জনকে দেখি আমরা এসি লাগিয়ে দেয়, বা আমি যেমন কুলার লাগিয়ে দিয়েছি, মানে গরমে পাখি মরে যেতে পারে বা গরমে পাখি দিয়ে হয়, আমাদের এরকম ধারণা আছে, ভুল ধারণা তাহলে। হ্যাঁ, কারণ পৃথিবীতে মাত্র চারটে পকেটে পাখি হয়, যে পাখি নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, যে পাখি নিয়ে আমরা অ্যাগ্রিকালচার করি সেটা পৃথিবীতে চারটে পকেটে হয়, এবং সেই চারটে পকেটই গরম দেশ। আচ্ছা, সেই চারটে পকেটই গরম দেশ। একটা পকেট হচ্ছে এশিয়ান সাবকন্টিনেন্ট, এই পুরো এশিয়া, একটা হচ্ছে আফ্রিকা, একটা হচ্ছে অস্ট্রেলিয়া, আর একটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। এই চারটে জায়গাতেই পাখি হয়, আর কোথাও পাখি হয় না। আমাদের কাছে যা যা পাখি আছে এই চারটে জায়গাকারই পাখি আমরা রাখি। আচ্ছা আচ্ছা, হয় এশিয়ার পাখি রাখি, যেটা ভারতবর্ষে এখন রাখাটা বেআইনি, মানে এশিয়ার পাখি বলতে আমি বলছি ভারতীয় পাখি রাখাটা বেআইনি, তা নাহলে আমরা রাখি আফ্রিকার পাখি, আমরা রাখি অস্ট্রেলিয়ার পাখি, আর আমরা রাখি দক্ষিণ আমেরিকার। আচ্ছা, এই দেশগুলো তো গরম দেশ। অস্ট্রেলিয়া যেহেতু ওটা নর্দার্ন হেমিস্ফিয়ারে আছে, না সাউদার্ন হেমিস্ফিয়ারে আছে, সেই জন্য আমাদের উল্টোটা, ওটা আমাদের উল্টোটা, আমাদের যখন এখানে ঠান্ডা তখন ওখানে গরম, যখন এখানে গরম তখন ওখানে ঠান্ডা, তাহলে তো গরমের পাখি। এবারে কথাটা হচ্ছে বিশেষ করে পশ্চিমবঙ্গে যে টেম্পারেচার ওঠে আর যা হিউমিডিটি ওঠে ভীষণ পাখির ব্রিডিংয়ের পক্ষে সহায়ক, তাই? হ্যাঁ, তাহলে এই হাই ব্রিডিং না হলে তো হাই হিউমিডিটি না হলে তো ডিম ফুটবে না, ডিম ড্রাই আপ হয়ে যাবে, হিউমিডিটি তো লাগবে, এই যে ঘাম হচ্ছে, এই যে আমাদের এখানে 88, 89, 90, 92 ডিগ্রি, 92 এবং
তোমরা কি জানো যে কত টেম্পারেচারে ডিমটা ফোটে, কত টেম্পারেচারে ইনকিউবেট করে বাকিটা? না, এই মতো আমাদের ধারণা নেই বা আমার মানে অনেক বন্ধুদের ধারণা নেই। 37.6 ডিগ্রি হচ্ছে এমনি নর্মাল পাখির টেম্পারেচার যেটাতে ডিমে ইনকিউবেট করে বসে। এবার তুমি বলো আমার এখানে যদি 39 ডিগ্রি টেম্পারেচার হয়, 40 ডিগ্রি টেম্পারেচার, কী প্রবলেম হচ্ছে? ওকে 37-এর কম আমার নামবার কী দরকার আছে? কুলার লাগিয়ে ঠান্ডা মেশিন লাগে? কারণ ও তো শরীর থেকে ডিমটা যখন ফোটাচ্ছে 37.6 ডিগ্রি, না হলে ডিমটা ফুটবে না, ডিমটা বাচ্চা আসবে না, বুঝছো? সেই জন্য এটা কোনো ভয়ের ব্যাপার নয়, শুধু একটু হাওয়াটা চলবে, তা নাহলে পরে চলবে কষ্ট হবে, ভেন্টিলেশন দাদা ঠিক থাকে, বদ্ধ জায়গাটা না হয়ে যায়। এবং যদি সম্ভব হয় যদি একটা স্প্রিংকলার লাগিয়ে নাও, অবশ্যই আমাদের ছোটো ছোটো খাঁচার মধ্যে সেগুলো সম্ভব নয়, আমাদের বাড়ি থেকে সব খাঁচা আছে, কিন্তু যারা যারা বড় জায়গায় পাখি করে, যারা বাগানে পাখি করে, তারা স্প্রিংকলার লাগিয়ে নেয়। আচ্ছা, স্প্রিংকলার মানে হচ্ছে ঝিরঝিরে জল সারাদিনে দুবার তিনবার চারবার ওরা চালিয়ে দেয়, জলটা উড়ে বেড়ায়, মানে জলটা বাতাসের সঙ্গে মিশে ড্রাই মানে ইয়ে করে দেয়, মানে বাতাসটাকে মানে ইয়ে করে দেয়, ঠান্ডা করে দেয়, বাতাসটা ঠান্ডা করে না, বাতাসে জলকণা ভরে দেয়, জলকণা ভরে দেয় রাইট বাতাসে, সেগুলো গিয়ে পাখির গায়ে লাগলে পরে পাখিরা ঠিকঠাক সুস্থ ভালো থাকে, শুকিয়ে যায়। আচ্ছা আচ্ছা, পাখিরা আর কিছু না, রাদার এর থেকে যদি দিল্লিতে তুমি ব্রিড করতে চাও সেখানে ড্রায়ার ক্লাইমেট, সেখানে অসুবিধা। আচ্ছা, পশ্চিমবঙ্গে তো ভীষণ সুবিধা, মাদ্রাজে তো ভীষণ সুবিধা, আর এর জন্য তো মানে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পাখি পাওয়া যায় বা সবথেকে পাখির চাহিদা, মানে এই ব্যাপারটা তার সঙ্গে তারা যুক্ত। তুমি দেখো সাউথ ইন্ডিয়াতে হচ্ছে, ইস্ট ইন্ডিয়াতে হচ্ছে, নর্থ ইন্ডিয়াতে কটা লোক দাঁড়াতে পেরেছে, দাঁড়া আয়ুষ নারিমান করতো দিল্লিতে, কিন্তু ও তো এখন বন্ধ করে দিয়েছে, বুঝছ? ও তো ফ্রেন্ড, থোড়া ভিডিওকে পজ করতে পড়েগা, क्योंकि अंकल ने थोड़ा टिफिन मिठाई और थोड़ा शरबत का बंदोबस्त किया है, तो अंकल ने बोला पहले खा लो पी लो उसके बाद बातचीत करेंगे, थोड़ा वीडियो को पॉज करते, थोड़ा खा पी लेते हैं। हमारे गोपाल आपको तो दे नहीं पा रही इसके सॉरी फ्रेंड, तो हमारे गोपाल थोड़ा खा पी के फिर से हम लोग बातचीत शुरू करेंगे। तो फ्रेंड्स, हो गया जो टिफिन था वह जो भी था हो गया है, तो स्टार्ट करेंगे फिर से हम लोग बातचीत का प्रोसेस। हाँ तो बोल, সেই জন্য গরমটা কোনো ফ্যাক্টরই নয়, বরঞ্চ শীতকালে ওর শরীর খারাপ হতে পারে, কারণ তখন হিউমিডিটিও কম, শরীর শুকিয়ে যাওয়ার ভয় আছে, তারপরে ওরা ওই এতটা ঠান্ডা পছন্দ করে না। আচ্ছা, বিশেষ করে গোল্ডিয়ান, তারা মোটামুটি 30-35-এর নিচে আর পছন্দ করে না টেম্পারেচার। হ্যাঁ, আচ্ছা বাবু একটা কথা বলি, যে আপনার এখন বয়স কত হয়েছে? 75 75। তো সেই কাজের সূত্রে আপনাকে যেতে হতো বিভিন্ন বিদেশে, এবং আপনার যেহেতু পাখি সক্রিয় এবং বিভিন্ন রকম পাখিদের মানে পাখি যে যারা পাখি ব্রিড করে, হ্যাঁ, তার পাখির দোকান, সেইগুলোই আমার বসার জায়গা, ওখানে মানে আড্ডা দিতে। আচ্ছা আচ্ছা, আমি তো অন্য জায়গায় কোথাও বসি না, আমি তো আমার অন্য কোনো নেশা নেই তো। আচ্ছা আচ্ছা, আমি টিভিও দেখতে পারি না। আচ্ছা, আমি চ্যানেল মানে সিরিয়াল দেখি না তো, আজও দেখি না। আচ্ছা, আমি যেটুকুনো সময় পাই আমার কম্পিউটার নিয়ে বসে নিজের পড়াশোনা করি। আচ্ছা, আমি ইনসিডেন্টালি বলি আমি আরও 4টে বই লিখেছি। আচ্ছা, সেটা একটা হচ্ছে অন ফেজেন্টস, একটা হচ্ছে অন পায়রা মানে পিজিয়ান্স বাংলায় লিখেছি, একটা হচ্ছে অন ফিঞ্চেস, আর একটা হচ্ছে অন ডাবস। এই 4টে বই আমি আনন্দ পাবলিশারকে দিয়ে দিয়েছি। আচ্ছা, ওই মার্কেটে কবে আসবে মোটামুটি? তাও একটা সেটা আমার কাছে আনন্দ পাবলিশাররা আমাকে জানায়নি, তবে আনন্দ পাবলিশাররা হয়তো 4টেকে কম্পাইল করে একটা বইও করতে পারে অথবা 4টেকে আলাদা বই করতে পারে। তো আমি বলেছি 4টে একসঙ্গে কম্পাইল করলে অনেক মোটা বই হয়ে যাবে, তো অত মোটা বই কি পড়ার লোক আছে বলে আমরা দেখছি সেটা। আচ্ছা, কিন্তু আনন্দ পাবলিশার আমাকে এখনো জানায়। আচ্ছা আচ্ছা, কবে জানাবো? তো বন্ধুরা আপনারা শুনলেন, তো আনন্দ পাবলিশার যারা আছেন তাদেরকে কাকু দিয়েছেন বইগুলো ছাপাতে, তো ওইগুলো যখনই মানে মার্কেটে চলে আসবে
আমি কাকুর সঙ্গে তো আমার কন্ট্যাক্ট থাকবে, কাকুর সঙ্গে আমি ফোনে কন্ট্যাক্ট রাখবই, তো আপনাদের আমি জানিয়ে দেবো যে বইগুলো কবে আসছে। আপনারা শুনলেন নিশ্চয়ই কোন কোন বিষয়ে কাকু বই লিখেছেন বা অলরেডি পাবলিশারের কাছে আছে, আপনি আগের ভিডিওতে বলছিলাম। তো সেইভাবে আমার প্রথম বইটা পাবলিশ করেছি তারাই, আজকে ভারতবর্ষের মধ্যে বাংলায় পাবলিকেশনে এরাই সব থেকে ভালো পাবলিশ। আচ্ছা আচ্ছা, তো ওটা এলে আপনি একটু আমাকে জানিয়ে দেবেন, তাহলে আমি আমার ভিউয়ারদের বলে দেবো, ওরাও বিশালভাবে অ্যাডভার্টাইজ করবে। আপনি ইন্ডিয়া এয়ারলাইন্সে ছিলেন, একটা মানে খুবই বড় একটা রেসপন্সিবিলিটি জবে ছিলেন, তারপরে আপনার এত বড় একটা প্রপার্টি, এত বড় একটা বাড়ি, আপনার ফ্যামিলি এবং এত বার্ডস, এত প্যারোটস, তার সঙ্গে কিছু আপনার পেটসও ছিল, তো আপনি সব কিছুকে মেনটেন করতেন কী করে, মানে আপনি ব্যালেন্সটা রাখছেন কী করে, এটা আমার জানার খুব কৌতূহল। সত্যি কথা বলতে যখন পেটের দায় বেরিয়েছি তখন তো আর এদের নিয়ে পড়ে থাকিনি। আচ্ছা, প্রফেশনে যখন বেরিয়েছি, কারণ প্রফেশনটা যদি আমি বেস্টভাবে না দিই, আমি যে ধরনের প্রিসিশন চাকরি করেছি, যে ধরনের বিশেষ চাকরি করেছি, তাতে চাকরিগত প্রবলেম এসে যেত। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। সেই জন্য আমি যখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, তখন আমি লাইফ রিফর্ম করে যখন বেরিয়েছি, গাড়িতে উঠেছি, তখন আমি জানি যে আই এম এ ক্রু মেম্বার, আই হ্যাভ টু সার্ভ দি এয়ারলাইন ইন দ্য বেস্ট ওয়ে, তাহলে ওরা আমাকে ডাকবে না, কারণ আমার হাতে অনেক দায়িত্বপূর্ণ কাজ ছিল যেটা আমাকে এরোপ্লেনে করতে হতো। আমি এরোপ্লেনের কর্মচারী ছিলাম, মাটিতে আমি চাকরি করিনি। আচ্ছা, আই ইউজ টু ফ্লাই অ্যালং উইথ দি এয়ারক্রাফ্ট। আচ্ছা আচ্ছা, এবারে আমাদের বিশাল মজা ছিল যে আমাদের ডিউটি টাইম লিমিটেশনস ছিল, যে এত ঘন্টার পরে তুমি আর ডিউটি করতে পারবে না, সেই জন্য এয়ারলাইন্স আমাকে যেখানে নিয়ে যেত একটা করে ছুটি দিয়ে দিত। টাকা খাওয়ার সব বন্দোবস্ত করতে গেলে হোটেলে রাখতো, ভালো হোটেলে রাখতো, ভালো খেতে করতে দিত, আর বাকিরা যে যার মতো সময় কাটিয়েছে, আমি বাকি নিয়ে থেকেছি, আমার আর কিছু লাগে। আমি দিল্লিতে নাইট স্টপে গিয়ে পাখি ধরেছি। আচ্ছা, পাখি ধরে কলকাতায় নিয়ে এসে পুষেছি, তখন ইন্ডিয়ান বার্ড রাখার কোনো বাধা ছিল না। আর আমি ছোটোবেলায় মানে চাকরি পড়াবেলায় তোমাদের মতো বয়সে, আচ্ছা, আমি এই বেদে পাড়া আছে না, এই যশোর রোডের ওপরে লেক টাউন আর বাবুলের মাঝখানটা একটা বেদে পাড়া বলে একটা জায়গা ছিল, ওখানে প্রচুর ছেলে এবং বুড়োরা ছিল যারা পাখি ধরে ধরে কলকাতায় বিভিন্ন ব্যবসায়ীদের বিক্রি করতো, তারা বিদেশে পাঠিয়ে দিত, দেশি পাখি, দেশি পাখি। আচ্ছা, তো আমি তাদের সঙ্গে পাখি ধরতে দিতাম, ও ছুটির দিনে বনগাঁয় চলে গেলাম, বসিরহাট চলে গেলাম, এরকম করে ঘুরে ঘুরে ওদের সঙ্গে পাখি ধরে ধরে দেখতাম, ওদের কাছ থেকে আটা জোগাড় করে আমি চলে যেতাম নাইট স্টপে নিয়ে। আচ্ছা, আটা পোকা জোগাড় করে, সেই পোকা সুতোতে বেঁধে একটা কাঠির মধ্যে রেখে সেই সুতোটা বাড়িয়ে পোকাটা বেঁধে দিলাম, কাঠির মধ্যে আটা লাগিয়ে দিলাম, এবার পাখিটা যেই পোকাটা টানতে এলো আটাটা কাঠিটা গিয়ে ওর গায়ে পড়লেই ওটা আটকে গেল, তখন আমি ওটাকে নিয়ে এসে তেল দিয়ে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসতাম, আমি নিজে হাতে পাখি ধরেছি। আচ্ছা আচ্ছা, পাখি ছাড়া আপনি কিছু ভাবিনি। আপনি কত বছর মানে পাখির সঙ্গে আছেন, মানে কত বছর ধরে পাখি পুষছেন? 200 বছর ধরে 200 বছর, মানে বুঝলাম না, মানে আমরা তো 75 ইয়ার্স বললাম, মানে কি কয়েক জন্ম আগে থেকে আছে? ও মানে আপনার বাবাও? না না, আমি কয়েক জন্ম আগে থেকে আছি, খালি পাখি পুষেই আসি, পুষেই আসি। ও মানে আপনি বলছেন আগের জন্ম আপনি পাখি পুষতেন, তার আগের জন্ম আপনি পাখি পুষতেন? আগের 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 জন্মে পাখি পুষেছি। 200 বছর কি, 2000 বছর বলবো, 200 বছর তো কম করে ফেলতে হবে। আমি জবে থেকে পৃথিবীতে ভগবানই বলো বা যে করেই হোক, আমি পৃথিবীতে জন্ম নিয়েছি, আর হিন্দুরা জন্মান্তরবাদী বিশ্বাস করে, জন্মের পরে আবার জন্মে, আবার জন্ম হয়, আমার প্রথম জন্ম থেকে আমি পাখি পুষে শুরু করি।
এখনো চলে যাচ্ছে, আঠারো দিনে যদি আবার জন্ম হয় আবার পাখি বসবো, পাখি ছাড়া আমি কিছু বুঝি না। সব খবর রাখি, তেন্ডুলকারেরও খবর রাখি, সৌরভ গাঙ্গুলির খবর রাখি, আবার নরেন্দ্র মোদী জিতেছে সেটাও আমি জানি, কিন্তু ওটা নিয়ে মাথা ঘামাই না, ওটা আমার সাবজেক্ট নয়। না কোনো ইন্টারেস্ট নেই, দুবেলা সামান্য কিছু খেতে পেলেই নয়, বাকিটা পাখি আমাকে সব আনন্দ দিয়ে দেয়, যার জন্য আমার কোনো রোগ ভোগ নেই, কোনো কিচ্ছু নেই, শুধু পাখি নিয়েই পড়ে আছি। খুব আনন্দ, খুব আনন্দ, পাখি রাখতেই হবে, প্রত্যেকটা পরিবারকে ভারতবর্ষে পাখি রাখতে হবে। তবে তারা মেন্টালি ফিজিক্যালি ভালো থাকবে, মেন্টালি ফিজিক্যালি ভালো থাকবে, পরের প্রজন্মকে ভালো রাখবে এবং পাখির সঙ্গে শেয়ার করতে শিখবে। আমি তো শেয়ার করতেই পারি না, আমরা কোনো কিছু হাতে করে দিতে পারি না, আমি একটা মানুষকে দেবো কী করে, সে দরিদ্র লোক তাকে আমি দেবো কী করে, একটা মনুষ্য তো জীবকে একটা টুকরো আপেল দিতে পারি না, একটা টুকরো ফল দিতে পারি না। মানে মানসিকতাটা হারিয়ে যাচ্ছে, মানসিকতা যদি বজায় রাখতে হয়, মানবিকতা যদি আমাদের রাখতে হয়, তাহলে আমাদের পাখি পুষতে হবে, পাখির সঙ্গে থাকতে হবে। পাখি মানে আমি বলছি মনুষ্য চলছে, মনুষ্য চলছে, মানুষের থেকে যারা ই চলছে, শুধু পাখি নয়, পশু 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 কোনো অসুবিধা নেই, একটা প্রাণী পশু যার সাথে তুমি ইন্টারাকশন করতে পারো, একটা প্রাণী পশু। মানে এতে শুধু মানুষের কল্যাণ না, সমাজের কল্যাণ, সবারই কল্যাণ। কিন্তু কিছু মানুষ আছে যারা এই জিনিসগুলোকে বোঝে না, বা এই বিরুদ্ধে চলে যায়, বা এই বিরুদ্ধে বিভিন্ন রকম স্টেপ নিয়ে দেয়, তখন আমাদের খুব অসুবিধা হয় বা আমাদের খুব সমস্যায় পড়ি। সেই কারণেই তো সমাজের এই অবস্থা। আমি এইখানে এসেছি 1977, এইটা আমার পৈতৃক বাড়ি নয়, আমি নিজে কিনে এই জমিটা কিনে বাড়ি করেছি। আচ্ছা, যখন আশেপাশে বাড়ি ছিল না, এবার আশেপাশে বাড়ি একের পর এক হতে আরম্ভ করলো, হয়ে ফ্ল্যাট বাড়ি হয়ে গেল, ছোটো ছোটো জায়গায় ফ্ল্যাট বাড়ি, আমি আমার জমিতেই পড়ে আছি। এবার ফ্ল্যাট বাড়ির লোকেরা এসে দেখলো এই লোকটা এত বড় একটা জমি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা কুকুর ঘুরে বেড়াচ্ছে ওর উঠোনে, সারস ঘুরে বেড়াচ্ছে, এই ব্যাপারটা কি, এর একটু স্বাধীনতাকে খর্ব করা যাক, জানি না মানুষের এরকমই বিকৃত মানসিকতা, এর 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 এই শান্তিটাকে একটু বিঘ্নিত করা যাক। তিনটে মামলা হয়ে গেল আপনার বিরুদ্ধে, হ্যাঁ একটা হয়ে গেল ডাইরেক্ট হাইকোর্টে, আর দুটো হয়ে গেল বারাসাত কোর্টে। প্রথম মামলাটা হলো আমার পাঁচিল উঁচু কেন, আমি পাখি রেখেছি কেন, এবং আমি পাখি নিয়ে ব্যবসা করছি, সেই জন্য ওদের অনেক প্রবলেম হচ্ছে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকেই জানো না, ওয়েস্ট বেঙ্গলের একটা মিউনিসিপ্যাল অ্যাক্ট আছে, সেই মিউনিসিপ্যাল অ্যাক্টটা 1993 সালে তৈরি হয়েছিল এবং 96 সালে ফরম্যাটেড হয়েছিল এবং ওটাকে চালু হয়ে গেছে। কিন্তু এত একটা মজার কথা হচ্ছে যে ওই ওই মামলাটা নিয়ে কিন্তু কোনো নাড়াচাড়া হয়নি, কারণ ওই সাবজেক্টের উপরে কেউ আমরা কাজ করিনি। আচ্ছা, আমরা জানিও না, আমরা জানিও না, আমরা জানিও না। সেই সাবজেক্টটা হচ্ছে যখন তুমি যে কোনো পশু বা পাখি রাখবে মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে বা কর্পোরেশন এরিয়ার মধ্যে, তোমাকে কর্পোরেশনের কাছ থেকে বা মিউনিসিপ্যালিটির কাছ থেকে পারমিশন দিতে হবে। লাইসেন্স বলে কিছু বলছে না, আচ্ছা অনুমতি পত্র, ইউ নিড টু টেক পারমিশন, লাইসেন্স হলো একটা ফিজের ব্যাপারে, সেটা ফিজের কথা কিছু লেখা নেই আইনটাতে, আমি আইনটা পড়েছি, কিন্তু অনুমতি ওদের পারমিশন দিতে হবে। আচ্ছা, সেই পারমিশনটা আমরা কেউই নিই, তোমরা কেউই নাও নি, যারা যারা আমার কথা শুনছো তারাও নাও নি, আমিও নিই, আমি জানতাম না এটা। আর পাঁচিল উঁচু কেন করা হয়েছে, আজকে বর্তমানে পাঁচিলের একটা হাইট দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আমলে সেই হাইটটা ছিল না, আমাদের পপুলেশন ছিল না, তো জনসংখ্যা ছিল না, এবং আমাদের যে ব্যাপারটাকে সিকিউর রাখতে হয়েছে, আমার নিজস্ব বাড়িটাকে, আমার নিজস্ব অ্যানিমালকে, আমার নিজস্ব পাখিদেরকে, যাতে যে কোনো মানুষ এসে ঢুকে পড়ে ওকে ক্ষতি না করতে না ক্ষতি করতে পারে, চুরি করে নিয়ে যেতে পারে, ডাকাতি করে নিয়ে যেতে পারে, এতে অনেক রকম সম্ভাবনা থাকে। আচ্ছা, আরেকটা কথা বলি, যে আপনারা যখন পাখি পুষতেন বা পাখি রাখতেন, তখনকার ফেসিলিটিস বলুন, সুযোগ সুবিধা বলুন, বা পাখির সম্বন্ধে অভিজ্ঞতা নলেজ বলুন, এখনকার দিনের মতো তো ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। আমাদের আমলে দেশি পাখি রাখা হতো, বিদেশি পাখি কিচ্ছু রাখা হতো না, অনেক দাম ছিল বিদেশি পাখির,
তৎকালীন হিসাবে, আর ইন্ডিয়ান পাখি 3 টাকা 4 টাকা 5 টাকা 10 টাকায় পাওয়া যেত। অনেক দাম বলতে একটা কাকাতুয়া হয়তো 200 টাকায় পাওয়া যেত, 150 টাকায়। তখনকার 150-200 টাকা তখন এখন কয়েক লাখ টাকা, সোনার ভরি 100 টাকা তখন ছিল, তাহলে হিসেব করে দেখো 100 টাকা 115 টাকা 120 টাকা ছিল সোনার ভরি। আজ 150 টাকাতে কাকাতুয়ার দাম হয়তো এখনকার আসলে 100 টাকা যতটা জানি, মানে আপনাদের সময়ে, মানে আপনারা যখন 60-70 বছর বা 50 বছর আগে কথা বলছি, তখন তো পাখি বা বিদেশি পাখি ম্যাকাও ট্যাকাও এর মতো জমিদার রাজা মহারাজা এরাই শখে বসে রাখতো, স্ট্যাটাস সিম্বল। আমার অনেক পয়সা আছে, আমি ওগুলো সাজিয়ে রেখেছি, ব্রিডিং এর কথা কেউ ভাবতোই না, কেউ ভাবতো মানে ওনার কাছে একটা ম্যাকাও পাখি আছে, মানে উনি একটা গণ্য মানুষ এই ব্যাপারটাই তখন ছিল। ওনার এই টাকাটা এক্সপ্রে আছে বলে আমি সাজিয়ে রেখেছি। তখনটা ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন ব্যাপারটা যেটা হয়েছে, এখন তো পাখিটা প্রত্যেকটা ঘরে ঘরে চলে এসেছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে কানেক্ট হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালোবেসে ফেলেছি, এবং প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকম বাণিজ্যিকভাবে এর সঙ্গে যুক্ত হয়ে গিয়ে তাদের নিজেদের কিছু খরচা বলুন বা কিছু ইকোনমিক্যাল পার্ট এর সঙ্গে যুক্ত হয়ে এখন ব্যাপারটা একটা সাইন্টিফিক ওয়েতে বা একটা খুব ভালোভাবে বা বুদ্ধিপরিকরভাবে জিনিসটা এখন সেট আপ চলছে বা হচ্ছে। মানে আমাদের দেশে বলুন বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলুন, এখন পাখি প্রজনন করাটা একটা মানুষের একমাত্র নেশা হয়ে গেছে, মানে বার্ড ব্রিডিং, সেটা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ছেলে মেয়ে এর সঙ্গে যুক্ত হচ্ছে, এর সঙ্গে পড়ছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনাদের সময় যে বার্ড ব্রিডিং ব্যাপারটা এটা কীরকম ছিল, মানে এখনকার যে ব্যাপারটা তো আমার জানা আছে বা আমাদের যারা বন্ধুরা দেখছে তাদের জানা আছে যে কীভাবে বার্ড ব্রিডিং সেট আপ করতে হয়, কী বার্ড দিয়ে কীভাবে হয়, ডিএনএ রিপোর্ট, মেল ফিমেল এই ব্যাপার মতো এখন এভাবে করা হচ্ছে সাইন্টিফিক ওয়েতে, কিন্তু তখনকার দিনে এই ব্যাপার মনে হয় ছিল না। আপনি কি মেডিসিন ইউজ করতেন তখনকার দিনে? আমরা কোনোদিন ভাবতেই পারিনি মেডিসিন কাটবে, আমরা জানি না মেডিসিন কাটবে। আচ্ছা, আমি আজও পাখির খাবার বানিয়েই খাওয়াই, মানে হোমমেড। হোমমেড, আমি রেডিমেড খাবার কিছু কিনি না, আমার কাছে লড়িও আছে, আমার কাছে কাকাতুয়া আছে, কিন্তু আমি সব বানিয়ে তৈরি করেই খাওয়াই, কারণ আমরা ওই ছোটোবেলা থেকে তৈরি করে করে আমাদের অভ্যস্ত হয়ে গেছে, আমরা রেডিমেড জিনিসগুলো কিনে খাওয়াই। পাখির যে দানা, সেই দানাগুলো আমরা মিশিয়ে টুকরো টুকরো করে দানা সব কিছু পাওয়া যায়, আমার বিদেশি দানা খাওয়ার দরকার নেই। আচ্ছা, কী দরকার আছে? সানফ্লাওয়ার সিড তো সানফ্লাওয়ার, সূর্যের ফুল, ওটা হল্যান্ড থেকে আসছে কী ওরকম, হল্যান্ডে সূর্য হয়? আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, বেলজিয়াম থেকে আসছে কী করে সানফ্লাওয়ার সিড? কাকু, ইম্পোর্টেড সানফ্লাওয়ার সিড কোথা থেকে এসছে রে? ওটা বেলজিয়াম থেকে এসছে, হল্যান্ড থেকে এসছে, সেখানে সূর্য হয়? আর তোর কলকাতায় মেদিনীপুরে আর বর্ধমানে সূর্য হয় না? মানে আমরা কমন সেন্সটা কাজে লাগা